ছাদ হোল করার জন্য কখন লাগে আপনার 4 ইঞ্চি, তার জন্য সিদ্ধ করতে হয় 5 ইঞ্চি মিনি ব্রেকার বা ছোট ভাঙার মেশিন। এটা 8,500 টাকা। 8,500 টাকা। আর এটা কি দেখেন তো টোটাল? হ্যাঁ টোটাল এটা হলো 9,850। এইভাবে দিলে ওয়ালটা ভাঙে। এই মেশিনটা দেখার জন্য, এটাকে বলে হ্যান্ড কোর মেশিন। অনেক বড় গোল রাউন্ড শেপ। হ্যাঁ এটা হ্যান্ডি টাইপ। ঘুরে দেখছেন মানে প্রচুর। এটা হ্যাঁ ধরেন ওয়ালে করলেন, ওয়াল মানে অনেক আওয়াজ। হ্যাঁ এটা গেল ওয়াল টাইপের না। আচ্ছা। আর যখন প্লুর করতে চান প্লুর, আচ্ছা, এটার মাথা ডায়মন্ড রয়েছে। এটা ডায়মন্ড? জি ভাই, এটা দিয়ে আপনি করলে অনেক কম সময়ে কাজ হ্যান্ড ওভার করতে পারবেন। এটা হ্যান্ডি টাইপ, এটা স্ট্যান্ড টাইপ। আসসালামু আলাইকুম খান ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সামনে কিন্তু অসংখ্য পরিমাণে মেশিন দেখা যাচ্ছে। জি মূলত এই মেশিনগুলোতে কি কি কাজ করা হয়? এই এক মেশিনের এক কাজ। আচ্ছা, এটা হলো আধুনিক মেশিন। আধুনিক মেশিন? হ্যাঁ অনেকে আমার আবার মেসেজ করে এটা আমাদের দেশে আধুনিক কিন্তু বিদেশে নাকি অনেক পুরান। তা কথা 100% রাইট। আমাদের দেশে আসতে বেশি দিন হয় না। এটা ভাই ছাদ হোল করার মেশিন ভাই। ছাদ হোল করার জন্য? হ্যাঁ ছাদ হোল করার মানে আপনি একটা ছাদ হয় কত ইঞ্চি? 8 ইঞ্চি। হ্যাঁ ভিতরে কি রড দেওয়া হয়। আচ্ছা। তো এই যে ছাদ হোল করার জন্য কখন লাগে আপনার যখন বিল্ডিং শেষ করার পরে বাথরুমের যে পাইপগুলা 5 ইঞ্চি 4 ইঞ্চি পাইপ ঢুকে, আপনি দেখবেন সারা বাংলাদেশে যত বিল্ডিংয়ের বাথরুমের পাইপ সেগুলো 4 ইঞ্চি। যারা প্লাম্বিংয়ের কাজ করে 4 ইঞ্চি, তার জন্য সিদ্ধ করতে হয় 5 ইঞ্চি। এই পাইপগুলো ঢুকানোর জন্য আগে এটাই ব্যবহার করতে হয়। এটা আচ্ছা, এটা দিয়ে বা এটা দিয়ে। আচ্ছা, দেখেন এই দুটো দিয়ে, হ্যাঁ এগুলো দিয়ে ভাঙতো। এখনো কিন্তু এগুলো দিয়ে কাজ করে? হ্যাঁ এগুলো দিয়ে ভাঙ। এটা বলে মিনি ব্রেকার ভাই। আচ্ছা, এটাকে কি বলে? মিনি ব্রেকার বা ছোট ভাঙার মেশিন। আচ্ছা। এখনো যারা ওই যে প্লাম্বিং এর কাজ করে তারা এখনো এগুলো নিচ্ছে। এটা দেখেন বোডা একটা ব্র্যান্ড ভাই। দেখেন দর্শকদেরকে এটা কি ব্র্যান্ডটা কি? বোডা? হ্যাঁ বোডা। আচ্ছা। এটা 8,500 টাকা। 8,500 টাকা। আর এটা কি দেখেন তো টোটাল? হ্যাঁ টোটাল এটা হলো 9,850 টাকা। 9,850 টাকা। জি এখন এই দুটো মেশিন দিয়ে দুটোটার কাজ কাজ একই ভাই। আচ্ছা। এগুলো দিয়ে কি করে মানে ভেঙে মানে আমি দেখাই, একটু দেখাই ভাই। আচ্ছা আচ্ছা, একটু চালাই, কষ্ট হলো আমি চালাই দেখাই, আসলে বুঝাই আপনার মাধ্যমে দর্শকে বুঝুক। অনেকে বোঝে অনেকে বোঝে না। আচ্ছা, যারা বোঝে তাদের কাছে এটা খুব সহজ, যারা বোঝে না তাদের কাছে জটিল। দেখেন এটা কি হয়, অনেক আওয়াজ হচ্ছে। হ্যাঁ এটা আওয়াজ, এটা ভাইব্রেট হচ্ছে। দেখেন এটা অর্থ কি, যখন এইভাবে দেয় এইভাবে দিলে ওয়ালটা ভাঙে। আচ্ছা, ধরেন একটুক পর্যন্ত তার 5 ঢুকাবে, একটু গোল করে। আচ্ছা, আর যদি করবে 4 ইঞ্চি, সে ছিদ্র করলো ভেঙে একটা বাড়ি ওরা যখন বিল্ডিং করার পর শেষ করার পর এই পাইপগুলো ঢুকানোর কাজ, যারা প্লাম্বিং এর কাজ, তখন বিল্ডিং করলেন নতুন করার পর আবার ভাঙতে হয়। আচ্ছা, তো বাংলা যখন এটা ভাইব্রেট করে তো বলেন তো বিল্ডিং এর টেম্পার কমবে না বাড়বে? অবশ্যই টেম্পার কমে যাবে, কারণ এটা যে ভাইব্রেট করতেছে এটা দেয়ালে তো অনেক সমস্যা হচ্ছে। হ্যাঁ তো যখন রড আসে ছাদের কিন্তু মাঝখানে আবার রড থাকে এভাবে নেটের মতো থাকে নাকি? হ্যাঁ অবশ্যই। এই নেটটা রডটা কাটার জন্য আবার এটা ইউজ করতে হয়। হ্যাঁ অবশ্যই, আবার গ্রাইন্ডিং মেশিন লাগে। তার মানে এটাও লাগে বাড়ি ওরা প্রকাশনা লাগে, আবার কাজ সময় বেশি লাগে, আর টেম্পারও কিন্তু চলে যায়। সো এই যে এইটার পরিবর্তে এই মেশিনটা আসলে মেশিন ভাই, ভিডিওটা আসলে আমার এই মেশিনটা দেখার জন্যই। আচ্ছা, এই মেশিনটা দেখার জন্য, এটাকে বলে হ্যান্ড কোর মেশিন। অনেক বড় গোল রাউন্ড শেপ। হ্যাঁ রাউন্ড শেপ। এই যে এটা দিয়ে করতে আপনি যখন ফিটিয়ে করবেন সময় লেগে যাবে বেশি টাইম। আর এটা দিয়ে দেখেন আমি একটু চালাই ভাই, একটু চালাই দেখেন। অবশ্যই এটা চালানোটার ধরনটা দেখেন এবং কিভাবে কি কাজ করবে সেটা আমি একটু বুঝাচ্ছি দর্শকদেরকে। অনেক লম্বা তার। জি তার লম্বা, এবং এটা ঘরের নর্মাল লাইন দিয়ে চলবে ভাই। নর্মাল লাইন দিয়ে? হ্যাঁ এই দেখেন আমি একটু চালাচ্ছি। হ্যাঁ এটা হলো 2 টাইপ, এটা হ্যান্ডি টাইপ। ঘুরে দেখছেন মানে প্রচুর। এটা হ্যাঁ ধরেন ওয়ালে করলেন, ওয়াল। হ্যাঁ মানে অনেক আওয়াজ। হ্যাঁ এটা গেল ওয়াল টাইপের না। আচ্ছা। আর যখন প্লুর করতে চান প্লুর, আচ্ছা, তার মানে এই যে রাউন্ডটা দেখা যাচ্ছে না? হ্যাঁ অনেক বড় রাউন্ড। এই রাউন্ডটা 5 ইঞ্চিটা। এই রাউন্ডটা 5 ইঞ্চি। এক রাউন্ড হয়ে একেবারে এই মাথা থেকে ওই মাথা
বের হয়ে যাবে। আচ্ছা, সেই ফুলটা বের হয়ে যায়। হ্যাঁ, মানে সেই ক্ষেত্রে দেয়ালটাকে ফুটো করে বের করবে। হ্যাঁ হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করে আমার তো যখন রড আসে তখন কি এটা রড কাটবে? হ্যাঁ ভাই, এটা রডও কাটবে। এটা দিয়ে রড কেটে যাবে? হ্যাঁ, রড কাটবে, কারণ দেখেন এটার মাথা ডায়মন্ড রয়েছে। এটা ডায়মন্ড? জি জি, ভাই বিটটা কিন্তু আলাদা। আচ্ছা, এই বিটটা আলাদা, মেশিনটা আলাদা। আমি বোঝানোর জন্য দর্শকদেরকে এটা দেখাচ্ছি, লাগানো। হ্যাঁ, একটু লাগিয়ে দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। আচ্ছা। তো দেখেন এই দর্শক, যখন আপনারা এই মিনি ব্রেকার দিয়ে কাজ করতেন তখন আপনার সময় বেশি লেগে যায়, টাইম কিল হয় এবং খরচ বেশি পড়ে। এটা দিয়ে আপনি করলে অনেক কম সময়ে কাজ হ্যান্ড ওভার করতে পারবেন। অনেক কম সময় লাগতেছে, প্লাস কিন্তু এটাতে একের ভিতর কিন্তু দুইটা অপশনে কাজ করা যায় এবং স্মার্টলি খুব সুন্দরভাবে আপনার হবে, এবং যে কোনো বাড়িওয়ালা আপনাকে রিসিভ করবে, কাজটা খুব সহসা রিসিভ করবে, কারণ বিল্ডিং এর টেম্পার যাবে না। এটা কিন্তু ভাইব্রেশন হচ্ছে না, এটা শুধু ঘুরতেছে। জি জি জি। এখন দেখেন দর্শকদেরকে ব্র্যান্ডটা একটু দেখেন দর্শকদেরকে, এটা কি ব্র্যান্ড? ডংচেন ব্র্যান্ড। ডংচেন। হ্যাঁ, এটা ৯,৮৫০ টাকা। ৯,৮৫০ টাকা? হ্যাঁ, উইদাউট ব্লেড। এখন কথা আছে, এখন ভাই এটা তো অনেকে বলবে যে এটা হচ্ছে কি আরো ভালো কিছু আছে। আচ্ছা, এটা হ্যান্ডি টাইপ কিন্তু ভাই। আচ্ছা, এটা হ্যান্ডি টাইপ, এটা স্ট্যান্ড টাইপ। স্ট্যান্ড টাইপ? হ্যাঁ, এটা স্ট্যান্ড টাইপ। তো এখানে অনেকে কোশ্চেন করবে যে এটা কি আর কোনো আছে ভালো, মানে কম দামি আছে কিনা বা দামি আছে কিনা? এটা কিন্তু আরো ভালো আছে, ১২,০০০, ১৬,০০০, ১৮,০০০, ২৮,০০০ টাকা পর্যন্ত এটা রয়েছে। আচ্ছা, এটা থেকে কমেও কিছু আছে? এটা হচ্ছে কমেও আছে, হ্যাঁ কমেও আছে। আচ্ছা, তো এখন ভাই বিটটা কিন্তু আলাদা, আবারও বলি বিটটা আলাদা। বিটটা আলাদা? হ্যাঁ। এখন দর্শকদেরকে দেখায় স্ট্যান্ড টাইপ। আচ্ছা, হ্যাঁ ভাই, এখন দেখাচ্ছি দর্শকদেরকে স্ট্যান্ড টাইপ। আচ্ছা, হ্যাঁ, এটা হলো কি হ্যান্ডি টাইপ। হ্যান্ডি টাইপ? এটা 2 টাইপ। আচ্ছা, এটা হ্যান্ডি টাইপ এবং স্ট্যান্ড টাইপ দুটো করবে। আবার এটা শুধু স্ট্যান্ড টাইপ। শুধু স্ট্যান্ড টাইপ? হ্যাঁ, স্ট্যান্ড টাইপ। এটা দেখেন, এটা এই যে কত বড় মেশিন, অনেক বড়, অনেক ওয়েট। হ্যাঁ, এই বড় মেশিন এটা স্ট্যান্ড টাইপ। এটা এভাবে নামিয়ে আপনি কাজ করতে পারবেন। এভাবে নামিয়ে কাজ করা যাবে? এটা দেখেন ডংচেং একটা ব্র্যান্ড, তাও ডংচেং ব্র্যান্ড। হ্যাঁ, ডনসেন ব্র্যান্ড। হ্যাঁ, এটা হলো 5 ইঞ্চি। 5 ইঞ্চি? হ্যাঁ, ১৬,৫০০ টাকা। ১৬,৫০০ টাকা উইদাউট ব্লেড ছাড়া? হ্যাঁ, উইদাউট ব্লেড। এখন কথা আছে, এখন কেউ যদি বলে আমার এটার মধ্যে আবার ভাই 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের আছে। এবং কেউ যদি বলে আমার এটা না আরও একটু ভালো কোম্পানির দেন, এই 5 ইঞ্চি আমার কাছে 22,০০০ আছে, 26,০০০ আছে, 28,০০০ আছে। আর সেক্ষেত্রে যদি এটা থেকে কমে কেউ চায়? এটা চেয়ে কমে এই ডংচেন চেয়ে কমে আর নাই, আর কোথাও নাই। না, এটা একমাত্র কমে। আচ্ছা, সেই ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে কিনা? এটার ওয়ারেন্টি 2 ইয়ার্স ওয়ারেন্টি, আর গ্যারান্টি ওলা মালগুলো আলাদা আছে ভাই। আমার এখানে ভাই দেখাচ্ছি কয়টা দেখালাম, এটা কয়টা দেখালাম, এটা 2টা, এটা একটা, এটা এই হ্যান্ডি টাইপ একটা দেখালাম, হ্যাঁ। এটা একটা, মানে 2 রকমের 2টা জাস্ট শু করলাম। আচ্ছা, এটা কয়টা দেখালাম, একটা, এটা একটা, এটা ৮৫০০ টাকা না। আচ্ছা, এটাও একটা দেখাইলাম। তো তদ্রূপ এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কয়টা দেখাইছি, একটা করে 4টা। এই প্রোডাক্টগুলো আমার দর্শক অনেক রকমের আছে। আপনারা আমার খানা.টুলসে চলে আসেন। আমার খানা.টুলস ঢাকা নবাবপুর। কোথায়? ঢাকা নবাবপুর। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুলিস্তান দিয়ে আসবেন, গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন, পায়ে হেঁটে, রিক্সা নেওয়ার প্রয়োজন নেই, কারণ এই জায়গাটা অনেক হিজিবিজি গিঞ্জি ব্যস্ত। হানি ফ্লাইওভারের নিচ দিয়ে হেঁটে নবাবপুর ঢুকলে একটা ডাচ বাংলা ব্যাংক অনেক আছে, আপনি ফলো করবেন অনলি ডাচ বাংলা ব্যাংক। আচ্ছা, ডাচ বাংলা ব্যাংক যে পাড়া আছে তার উল্টা পাশে, মানে বিপরীত পাশে একটা মোড় আছে, 3 রাস্তার মোড়। ভাই কয়টা 3 রাস্তার একটা মোড় আপনি দেখছেন না? এই 3 রাস্তার মোড়ের মধ্যে নিচ তলায় আমার 121/3 খানা.টুলসের অবস্থান। খানা.টুলসের আর কোথাও কোনো শাখা নাই ভাই, আমার আর কোথাও কোনো শাখা নাই। আচ্ছা, রাস্তাঘাটে অনেক সময় কিন্তু অনেকে দালাল থাকে বা দাঁড়িয়ে থাকে, অনেক সময় আছে দেখা যায় আমাদের খানা হার্ডওয়্যার আছে, আমাদের খানা অনেকে বলতে থাকে, তো এটা কি আসলে কি আপনার কোনো শপ নেই? না, আমার খানা.টুলস একটাই। আচ্ছা, সেই কোথাও ব্রাঞ্চ নাই, সেটা 121/3 অবস্থান। আরও চিন্তা অসুবিধা হলে বিডি স্ক্রিন নাম্বার আমাদেরকে কল দিবেন। তো দর্শক, এইসব মালগুলো আমি একটা দেখাচ্ছি, আপনারা আসলে এইসব মাল কিনতে হলে আমার দোকানে চলে আসবেন, ডাইরেক্ট দোকানে চলে আসবেন। আসলে আমি আমার গোডাউন নিয়ে যাবো ভাই। এই মালগুলো আপনিও দেখতে আছেন একটা করে না, আমার গোডাউনে এগুলো 20-30 রকমের মাল আছে। আচ্ছা, যে যার পছন্দ, আমি জাস্ট একটা আইডিয়া দিলাম, ঠিক আছে, যে যার মতো। যেমন ভাই এই 2টা আছে না, এই মিনি ব্রেকার, আচ্ছা, এটা দেখাইলাম 8,500 টাকা, এটা 9,800 টাকা। এর থেকে কমে আছে, এর থেকে দামিও আছে। হ্যাঁ, এটা 5,000 টাকা দামেরও আছে ভাই। 5,000 টাকা দামের? জি, 5,000 টাকা। আর এই 2টার মধ্যে তো দেখাইলাম, এটা 9,800 টাকা, এটার মধ্যে 28,000 টাকাও আছে। আচ্ছা, আর এটা 16,500 টাকা, এটার মধ্যে 28,000 আছে। এটার মধ্যে আবার 8 ইঞ্চি আছে আপনার 28,000, 32,000, 40,000। 10 ইঞ্চির আছে 38,000, 40,000, 42,000, 55,000 টাকা পর্যন্ত। যার যে অনুপাতে সামর্থ্য অনুযায়ী কিন্তু তারা নিতে পারবে। জি। আর সব ধরনের মেশিন কোয়ালিটি কিন্তু যত ব্র্যান্ডগুলো আছে আপনার এখানে রয়েছে ইনশাআল্লাহ। আমরা দেখানোর উদ্দেশ্যে 4টা মেশিন দেখালাম, কিন্তু এর ভিতরে কিন্তু আপনার অনেকগুলো মেশিন রয়েছে।
আর বিভিন্ন ধরনের ব্লেডগুলো কিন্তু আপনার এখানে রয়েছে। এই যে ব্লেডটা ভাই, এই ব্লেডটার কথা শুনেন, এই ব্লেডটা দেখা যাচ্ছে নিচে আছে ব্লেড আছে দেখেন। হ্যাঁ ব্লেড আছে দর্শক, এখানে সব ব্লেডগুলো জাস্ট একটা একটা করে স্যাম্পল রেখেছি আমি। আচ্ছা, এই ব্লেডগুলো ভাই আমার কাছে 650 টাকা থেকে 1 ইঞ্চি, কোনোটা 650 টাকা ইঞ্চি, কোনোটা 800, কোনোটা 1000, কোনোটা 1200, কোনোটা 1500 টাকা পার ইঞ্চি রয়েছে ভাই। আচ্ছা, বিভিন্ন মেশিনে যেমন ডিফার, বিভিন্ন কোয়ালিটির, বিটটাও তেমনি আমার কাছে রয়েছে কোয়ালিটি। তো সো আমার কাছে আমার খানাটা টুলস আসেন দর্শক, আসলে এখানে বুঝতে পারবেন, আসলে যখন অনেক মাল দেখবেন তখন আপনি নিজে বুঝবেন। আমি ভিডিওটা আপনাকে দেখাচ্ছি জাস্ট একটা আইডিয়া যে আমার এখানে এগুলো পাওয়া যাচ্ছে, এটাই। আপনি অনলাইনে অনেকের জায়গায় বসে মাল নিতে চান, তো আমার রিকোয়েস্ট আপনি দোকানে আসবেন। আমার রিকোয়েস্ট, দোকানে আসলে আপনি 2-10টা দেখলে একটা চয়েস হবে। হ্যাঁ, আপনার মতো আপনি মাল নিতে পারবেন। তবে আরো একটা কথা, অনেকে সস্তা দামের জিনিসগুলো চান ভাই, যেমন এবার হাতের এগুলো আছে না, এটা 5000 টাকার আছে এগুলো। আচ্ছা, কেউ ওইটাও চায়, হ্যাঁ দিব, তবে আমার সেম কোম্পানি, অন্য কোম্পানি। তবে আমার অ্যাডভাইস কি ভাই, সস্তা দামের মেশিনগুলো না কেনার জন্য আমার অ্যাডভাইস। আচ্ছা, আর এইগুলো তো 100% কপারের। জি, আমার কথা হলো ভালো জিনিস কিনেন, আপনার জিনিস আপনি কিনেন, একটু ভালো জিনিস কিনলে লং লাস্টিং হবে ইনশাআল্লাহ, এটাই। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার এই মেশিনগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায়, কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা কি রয়েছে কিনা? হ্যাঁ, তবে আমি কুরিয়ার করে থাকি। যদি একান্তে না আসতে পারেন, আমার শুধু 1000 টাকা দিবেন বা 500 টাকা দিবেন, আমি কুরিয়ারে আপনার ঠিকানা পাঠিয়ে দিব। মাল যাওয়া পর্যন্ত দায়িত্ব আমার থাকবে। মানে 500 টাকা দিলে আপনি পাঠিয়ে দিবেন? জি, 500 টাকা দিলে পাঠিয়ে। এত দামি বড় একটা মেশিন মাত্র 500 টাকা দিলে আপনি পাঠিয়ে দিবেন? তার লাগবে বিধায় তো সে নিবে না, সে হয়তো 500 টাকা দিবে, এবং যাওয়া পর্যন্ত কুরিয়ার একেবারে যাওয়া রিসিভ করা পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আবার থাকবে। তবে দর্শক একটা কথা, সকাল 9টা থেকে রাত 10টার ভিতরে আমাদেরকে কল দেওয়ার চেষ্টা করবেন। শুক্রবার আমাদের বন্ধ থাকে, আপনারা ডাইরেক্ট দোকানে চলে আসবেন। রাস্তায় কারো কথা কোনো বিভ্রান্ত হবেন না, বিচলিত হবেন না। দর্শক, আজ এ পর্যন্তই। সামনে কোনো ভিডিওতে আপনাদের জন্য আরও ভালো ভালো প্রোডাক্ট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।